আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম বিসমিল্লাহ হোমিও শিফা ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব হোমিওপ্যাথিক জাস্টিচিয়া আদাতুতা মাদার টিনচার ওষুধ নিয়ে, যা অত্যাধিক কাশির ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। জাস্টিচিয়া আদাতুতা প্রাথমিকভাবে শ্বাসযন্ত্রের সাথে সম্পর্কিত সমস্যার চিকিৎসা হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। কাশি নিজে কোনো রোগ নয়, অন্য রোগের উপসর্গ মাত্র। কাশি ঠান্ডা লেগে, ধুলাবালি থেকে, অতিরিক্ত গরমে এবং অত্যাধিক ঠান্ডা জাতীয় খাবার খাবার পরে, কোল্ড ড্রিঙ্কস বা অতিরিক্ত গরম থেকে ঠান্ডা পানি এসে খেলে পরে, অত্যাধিক ভিজে বা বৃষ্টিতে ভিজে, শীতের আর্দ্র আবহাওয়ায় বা শীতের শিশির থেকে বা কুয়াশা থেকে ঠান্ডা লেগে আপনার এই কাশি হতে পারে। তো কাশি আপনার যে প্রকারই হোক না কেন, তা থেকে পরিত্রাণের জন্য এই জাস্টিচিয়া আদাতুতা মাদার টিনচার অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। জাস্টিচিয়া আদাতুতা অত্যাধিক কাশি এবং ডিসপোনিয়ার চিকিৎসার জন্য অত্যন্ত কার্যকর একটি প্রতিকার। এটি কাশি কমায় এবং বুকে জমাট বাঁধা দূর করে। এটি শ্লেষ্মা কমাতে অত্যন্ত সহায়ক, যা সাধারণত কাশির দিকে পরিচালিত করে। কাশি এবং সর্দির সাথে যুক্ত মাথা ব্যথা উপশম করে। সর্দি এবং শ্বাসকষ্টে ভুগছেন এমন জাতীয় রোগীদের ক্ষেত্রে অত্যাধিক কাশি, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এই জাস্টিচিয়া আদাতুতা মাদার টিনচার। কাশতে কাশতে গলা ব্যথা, গলার শুষ্কতার জন্য অত্যন্ত সুপার একটি ওষুধ এই জাস্টিচিয়া আদাতুতা মাদার টিনচার। বাংলাদেশ দি হোমিও রিসার্চ ল্যাবরেটরিজ বিডি লিমিটেডের জাস্টিচিয়া মাদার টিনচার হোমিওপ্যাথিক ওষুধ। এটি হুপিং কফ, কাশতে কাশতে চক্ষু কোটর লাল হয়ে যাওয়া, দম আটকে যাওয়া, শ্বাসকষ্টজনিত গলার মধ্যে শ্লেষ্মা এসে প্রচণ্ড শ্বাসকষ্ট, কফ গয়ের তুলতে পারে না, শিশু প্রচণ্ড কান্না করে চোখ মুখ লাল হয়ে যায়, দম বন্ধ হওয়ার উপক্রম, বড় এবং ছোট নির্বিশেষে শ্বাসকষ্টের জন্য অত্যন্ত সুপার কার্যকরী একটি ওষুধ দি হোমিও রিসার্চ ল্যাবরেটরি বিডি লিমিটেডের এই জাস্টিচিয়া মাদার টিনচার ড্রপটি। এটি মূল্য মাত্র 65 টাকা। এই জাস্টিচিয়া মাদার টিনচার ড্রপ বিডি বাংলাদেশের একটি কাশির জন্য, অত্যাধিক কাশি, কাশতে কাশতে দম ফেলতে পারেন না, সর্দি, কাশতে কাশতে বুকে শ্লেষ্মার কারণে বমির উপক্রম, কখনো কখনো বমি হয়, বমির ভাব, কাশতে কাশতে সে নিঃশ্বাস নিতে পারে না, প্রচণ্ড কাশি, তা থেকে পরিত্রাণের জন্য এই জাস্টিচিয়া মাদার টিনচার ড্রপটি সেবন করবেন। তাহলে অতি শীঘ্রই আপনার এই হুপিং কফ, মাত্রাতিরিক্ত কাশি, শ্বাসকষ্ট এবং সাথে শ্লেষ্মা, শিশুদের জ্বর ভাব, তা থেকে পরিত্রাণের জন্য এই মেডিসিনটি অত্যন্ত সুপার জাদুকরী একটি ঔষধ এ জাতীয় ঠান্ডাজনিত কাশির ক্ষেত্রে। অত্যাধিক কাশি, বুকে শ্লেষ্মা, গলার ভিতরে গয়ার ওঠা বা গড়গড় করা, সাই সাই শব্দ হওয়া, কাশতে কাশতে গলা ব্যথা, বুক ব্যথা, তাদের জন্য এই দি হোমিও রিসার্চ ল্যাবরেটরিজ বিডি লিমিটেডের এই জাস্টিচিয়া মাদার টিনচার ড্রপটি সুপার একটি কার্যকরী একটি ওষুধ। যেসব কাশি রাতের বেলা বৃদ্ধি, শুলে পড়ে তার কাশি বেড়ে যায়, দিনের চেয়ে রাতে মাত্রাতিরিক্ত কাশি, তাদের জন্য এই জাস্টিচিয়া সর্বাধিক উপকৃত একটি ওষুধ এই কাশির ক্ষেত্রে। আপনি কাশতে কাশতে কুজু হয়ে যাচ্ছেন, শিশু কোনো মতে তার কান্না থামায় না, সে কাশতে কাশতে শিশু চোখ মুখ লাল হয়ে যাওয়া, নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট, গায়ে জ্বর ভাব, শিশু বমি করে দেয়, এ জাতীয় লক্ষণে এই জাস্টিচিয়া অত্যন্ত সুপার একটি ঔষধ। বড়দের ক্ষেত্রে এবং ছোটদের ক্ষেত্রে শুষ্ক কাশি, কদাচিৎ গলায় শ্লেষ্মা বা বুকে শ্লেষ্মা, গড়গড় সাই সাই শব্দ, স্টেথোস্কোপ দিয়ে কানে বুকের মধ্যে ধরলে দেখা যায় ছোট বড় নির্বিশেষে গলার ভিতরে গড় শব্দ হচ্ছে, সাই সাই শব্দ হচ্ছে, শ্লেষ্মাযুক্ত এবং শুষ্ক কাশি দুটোর ক্ষেত্রেই এই মেডিসিনটি সুপার কার্যকরী একটি ঔষধ। কেননা কাশি
দুই ধরনের, একটি শুষ্ক কাশি আর একটা হচ্ছে সরল বা শেলসমাযুক্ত কাশি, যা একটু পরপর গয়ের ওঠে, সে থুতু ফেলে বা কফ ফেলে। এ জাতীয় রুগীদের জন্য এই জাস্টিসিয়া মাদার টিনচার দ্য হোমিও রিসার্চ ল্যাবরেটরি বিডি লিমিটেডের অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ, অত্যন্ত কম মূল্যে, মাত্র 65 টাকা দাম। বর্তমান বাজার মূল্যে এটির মূল্য 65 টাকা। কম টাকার মধ্যে এই কাশির জন্য অত্যন্ত সুপার কার্যকরী একটি ড্রপ এই জাস্টিসিয়া আদাতুডা মাদার টিনচার। এই মেডিসিনটি আপনার হুপিং কফ, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস থেকে আরোগ্য পাওয়ার জন্য এই মেডিসিনের কোনো তুলনাই হয় না। এছাড়া আপনারা এই প্যাকেটের ভিতরে এমন একটি লিফলেট পাবেন, সেখানে বয়স অনুপাতে বা বয়সভিত্তিক ওষুধটি আপনারা সেবন করবেন, কেননা এখানে লেখা আছে প্রাপ্ত বয়স্কদের জন্য 1 চা চামচ ওষুধ এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য 10 ফোঁটা ওষুধ এবং শিশুদের জন্য 3 থেকে 5 ফোঁটা ওষুধ। দিনে 3 থেকে 4 বার কুসুম গরম পানির সঙ্গে যদি মিক্স করে ওষুধটি সেবন করানো হয়, তাহলে অতি শীঘ্রই আপনার দীর্ঘদিনের কাশি বা হঠাৎ করে কাশি শুরু হয়েছে তাদের জন্য এই জাস্টিসিয়া আদাতুডা মাদার টিনচার অত্যন্ত সুপার একটি ঔষধ। এছাড়া এই জাস্টিসিয়া দেশি হোমিও ওষুধ ছাড়াও আপনারা জার্মানি জাস্টিসিয়া আদাতুডা মাদার টিনচার সেবন করতে পারেন, কেননা জাস্টিসিয়া জার্মানি হলে পরে তার প্রাইসটাও একটু বেশি হবে, কিন্তু বিদেশি জিনিস অবশ্যই দেশি ওষুধের চেয়ে অত্যন্ত সুপার, খুবই কার্যকরী ওষুধ। কিন্তু কম টাকার মধ্যে এই জাস্টিসিয়া আদাতুডা হোমিওপ্যাথিক ওষুধ, যা হোমিও রিসার্চ ল্যাবরেটরিজ বিডি লিমিটেডের অত্যন্ত সুপার একটি ওষুধ। এছাড়া আরও দেশীয় আরও অন্য কোম্পানির আপনারা ওষুধ পাবেন, তবে এই মেডিসিনটা আমি ছোটোদের জন্য বড়দের জন্য দিয়ে থাকি, যা সুপার কার্যকরী একটি ওষুধ। কোনো রুগীকে দিয়ে আমি এখন পর্যন্ত বিফল হইনি এই শুষ্ক কাশি শেষমাযুক্ত কাশির ক্ষেত্রে। কিন্তু আপনারা এই মেডিসিন ছাড়াও জার্মানি হোমিও এই জাস্টিসিয়া আদাতুডা মাদার টিনচার সেবন করতে পারেন। সেক্ষেত্রেও আপনি বড়দের ক্ষেত্রে 10 থেকে 15 ফোঁটা মাদার টিনচার মেডিসিন 1/2 কাপ পানির সঙ্গে দিনে 3 থেকে 4 বার হালকা কুসুম গরম পানির সঙ্গে খেলে পরে বেশি উপকৃত হয়। তো নতুবা আপনারা স্বাভাবিক পানির সাথেও এই 10 থেকে 15 ফোঁটা ঔষধ দিয়ে 4 বার যদি সেবন করেন, আপনার এই শুষ্ক কাশি বা হুপিং কফ, শ্বাসকষ্ট, কাশতে কাশতে এই শ্লেষ্মা বা গয়ার ওঠা, কাশতে কাশতে গলা ব্যথা, বুক ব্যথা, গায়ে জ্বর জ্বর ভাব, তা থেকে পরিত্রাণের জন্য এই জাস্টিসিয়া দেশি হোক বিদেশি হোক, এই জাস্টিসিয়া আদাতুডা মাদার টিনচার সেবন করবেন, তাহলে অতি শীঘ্রই আপনার এই শুষ্ক কাশি বা শ্লেষ্মাযুক্ত কাশি, কাশতে কাশতে বমি হয়ে যাওয়া, শ্বাসকষ্ট, নিউমোনিয়ার উপক্রম, তা থেকে পরিত্রাণের জন্য আপনার এই জাস্টিসিয়া মাদার টিনচার সেবন করলে অতি শীঘ্রই আপনার এই কাশি দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আবার অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এ পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।